আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলমগীর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ঠিকানা চকনারিসা বাগবাড়িয়া, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আলমগীর ভাই তো ষাঁড় বাচ্চাটা ক্রয় বিক্রয় করে আসছেন? হ্যাঁ, যাবৎ পর্যন্ত ষাঁড় বাচ্চা আমার কাছে ক্রয় বিক্রয় আমি করি এবং ষাঁড় বাচ্চা সর্বক্ষণ আমার কাছে থাকে, আমার ফার্মে থাকে। তো সেই ক্ষেত্রে আজকে দর্শক ভাইদের গরু অনেক আছে, সব বাচ্চা দেখাবো না, 5টার একটা লট দেখাবো, সেটা 58,000 টাকার প্যাকেজ থাকবে। আর 4 পিস বাচ্চার একটা লট দেখাবো, সেটার 82,000 টাকার লট থাকবে। আলমগীর ভাই চলুন তাহলে আমরা ষাঁড় বাচ্চাগুলি দর্শকদের দেখাই। জি, অবশ্যই দেখাবো। আলমগীর ভাই, তাহলে শুরুতে এটা কত লট রাখছেন? শুরুতে আজকে 2টা লট থাকবে। এটা প্রথমটা হচ্ছে 58,000 টাকার প্যাকেজ। তো বন্ধুরা, তাহলে এটা দেখছেন আপনারা 58,000 টাকার লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই, সুন্দর ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে, তো যায়নি। শাহিওয়াল এটার বয়সটা কেমন হয় ভাই? শাহিওয়াল এটার বয়স আনুমানিক 8.5 থেকে 9 মাস। নাভিটা দেখেন। হ্যাঁ, গলা, কম্বল, ঝুল, মাথার রং চঙে চতুর্দিকে স্কোয়ার। মাথাটা দেখেন। তো বন্ধুরা, তাহলে এটা দেখছেন আপনারা 58,000 টাকা লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল, বয়সটা 8.5 থেকে 9 মাস আনুমানিক। তারপরে দেখছেন 58,000 টাকা লটে এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া এটাও ঠিক আছে। আলমগীর ভাই, 2 নম্বর শাহিওয়াল এটা বয়সটা কেমন হবে? এটা সেম বয়সী, 8.5 থেকে 9 মাস আনুমানিক। আর নাভিটা দেখেন। নাভি, মাজা, গলার ঝুল, কম্বল চতুর্দিকে কালার স্কোয়ার আছে ভাই। আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, মাথাটা দেখেন, কান দেখেন, কম্বল দেখেন। তো বন্ধুরা দেখলেন এটা 58,000 টাকা লটে 2 নম্বর ষাঁড় বাচ্চা। জি, বন্ধুরা তারপরে দেখছেন 58,000 টাকা লটে এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে। 3 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত। এটা আনুমানিক 8.5 থেকে 9 মাস সেম বয়সী শাহিওয়াল গির বাচ্চা, অরিজিনাল বাচ্চা। দর্শক ভাই দেখবে, চামড়া টামড়া পাতলা খুব, কালার লাল টকটকা, উঁচা চড়া, চতুর্দিক থেকে স্কোয়ার। এবং আজকের প্রাইসটা খুবই কম প্রাইস। দর্শক ভাই যদি যোগাযোগ করে তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঠকবে না। বন্ধুরা দেখলেন, তাহলে 58,500 টাকা লটে এটা 3 হ্যাঁ, নম্বর। এবং আরেকটা জিনিস দেখবো, দর্শক ভাই দেখাবো যে মাথাটা আর এই যে কানটা, শাহিওয়াল অরিজিনাল যে গির বাচ্চা, এই মাথাটা আর এই কানটা যেন দর্শক ভাই দেখবে, খুব সুন্দর করে দেখে নেবে। আচ্ছা, দেখলেন 3 নম্বর ষাঁড় বাচ্চা 58,000 লটে। জি, তারপরে দেখছেন 58,000 টাকা লটে এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে। আলমগীর ভাই, 4 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত। জাতমান সেম বয়স, 8.5 থেকে 9 মাস, 10 দিন এদিক ওদিক হবে। এবং বাচ্চা অরিজিনাল শাহিওয়াল গির বাচ্চা, হাত পা উঁচা চড়া, গলা কম্বল দর্শক ভাই দেখবে খুব সুন্দরভাবে, লাভের গেট আপটা দেখবে। খাওয়া দাওয়া মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছে। তো বন্ধুরা দেখলেন এটা 58,000 টাকা লটে 4 নম্বর ষাঁড় বাচ্চা। জি, এবং খুবই মার্জিত বাচ্চা। আমরা মনে হচ্ছে একবারে রসুনের চুষা। দর্শক ভাই দেখেন, ফাইন করে দেখবে দর্শক ভাই, ঠিক আছে। উঁচা চড়া, চতুর্দিকে স্কোয়ার। দেখছেন 58,000 টাকা লটে এটা 5 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই, সর্বশেষ। জি, এটা 5টা লটের এটা সর্বশেষ বাচ্চা। এটা জাতমান বয়সটা হয়? এটা 8 থেকে 8.5 মাস বয়স। বাচ্চার যাতে মানে সব সেম বাচ্চা, শাহিওয়াল অরিজিনাল গির বাচ্চা, কালার মাথা দর্শক ভাই দেখবে, এবং খুবই সুন্দর বাচ্চা, খাবারও পটু খুব। একটা মাছের দাগ নাই, একটা স্পট নাই শরীরে বাচ্চার, কোথাও কোনো জায়গায় পাবে না। না দর্শক ভাই বলবে যে না অমুক যায় সমস্যা, তমুক যায় সমস্যা, আল্লাহর রহমতে কিচ্ছু নাই। নাভি কম্বলটা আপনারা একবার নিতে পারেন, খাওয়া দাওয়া ঠিক আছে। প্রতিটি ষাঁড় বাচ্চা সুস্থ সবল আছে ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহর অশেষ রহমতে খুব সুস্থ সবল বাচ্চা, মানে কোনো প্রকার কোনো ডিস্টার্ব নেই। তো বন্ধুরা দেখলেন আপনারা 58,000 টাকা লটে সর্বশেষ 5 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই, আলহামদুলিল্লাহ। এই 5টা যে প্যাকেজ 58,000 টাকা লটের
যে 5টার প্যাকেজ দর্শক ভাইকে একটা একটা করে দেখাইছে এবং এক জায়গাতে করে অনেক সুন্দরভাবে দেখানো হচ্ছে এবং সেই সাথে বাচ্চাগুলো দর্শক ভাই দেখবে রং কালার মাথা হাত পাও লাভি গলার কম্বল এবং রেটটাও দেখবে অনেক সুন্দর বাচ্চা এবং সুস্থ সবল এবং মার্জিত বাচ্চা ভাই। আলমগীর ভাই জি ভাই। তারপরে এ পাশে একটু বড় সার বাচ্চা দেখছি, এটা কত লট রাখছেন? হ্যাঁ এই বড় এই 4টার একটা প্যাকেজ আছে, 4টার প্যাকেজের এটা প্রথম 1 নম্বর বাচ্চা, এটা লট থাকবে 82,000 টাকার লট। 82,000 টাকা লট। জি ভাই। তাহলে বন্ধুরা এটা দেখছেন আপনারা 82,000 টাকা লটে 1 নম্বর সার বাচ্চা। জি ভাই। ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে এবং মাথার শেপটা দর্শক ভাই দেখবে, কানগুলা দেখবে, এই যে গলার ঝুলটা, হ্যাঁ দড়ি কিন্তু খুলিনি এমনই আছে, এই যে গলার ঝুলটা দর্শক ভাই দেখবে অনেক সুন্দরভাবে, চামড়াটা দেখবে কম্বল ভালো আছে, আসলে দড়ির জন্য বোঝা যাচ্ছে না। না এত ভালো মানে ভালো কাক কয়, খুবই সুন্দর মানে গেটআপ এত সুন্দর এবং জাতমান এত সুন্দর দর্শক ভাই দেখবে, যে লাভিটা দেখবে, হ্যাঁ উঁচা চড়া বডি খুব ভালোভাবে দেখবে। নাভিটা ভালো আছে। জি আলহামদুলিল্লাহ খুব ভালো বাচ্চা। মানে অপূর্ব বাচ্চা, এত সুন্দর বাচ্চা, খুবই গেটআপ সুন্দর এই 4 পিস এটার বাচ্চা। বয়সটা কেমন হবে? এটার বয়স 10 থেকে 11 মাস আনুমানিক। তো সুন্দর একটা সার বাচ্চা দেখছেন। জি ভাই। তাহলে বন্ধুরা এটা দেখলেন আপনারা 82,000 টাকা লটে 1 নম্বর সার। 1 নম্বর সার বাচ্চা এবং খাওয়া দাওয়া সুস্থ সবল, চতুর্দিক দিয়ে স্কোয়ার আল্লাহর রহমতে। বন্ধুরা তারপরে দেখছেন 82,000 টাকা লটে এটা 2 নম্বর সার বাচ্চা। মাশাআল্লাহ একটা সুন্দর সার বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। 2 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা 2 নম্বর এই বাচ্চাটাও শাইওয়াল গির বাচ্চা, অরিজিনাল বাচ্চা ভাই এবং মাথার শেপটা দর্শক ভাই দেখবে মন ভরানো, হ্যাঁ অনেক চমৎকার এবং খুবই সুন্দর। হ্যাঁ আপনি নিজেও দেখছেন, দর্শক ভাই দেখবে গলার যে ঝুলটা 100-100-100-র ভিতরে 100ই ঝুল, হ্যাঁ এবং যে চুট থেকে শুরু করে বাচ্চার বডি ডবল হারের বাচ্চা, লাভিগুলা এবং কালারগুলো দর্শক ভাই খুব ভালোভাবে দেখবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কম্বল ভালো আছে। জি কালারটা ভালো আছে। জি অনেক ভালো। এটার বয়সটা কেমন হয় ভাই? এটার বয়স সেম বয়স 10 থেকে 11 মাস। তো বন্ধুরা দেখলেন এটা 82,000 টাকা লটে 2 নম্বর সার বাচ্চা। জি ভাই। আর এই যে আরেকটা জিনিস দর্শক ভাইকে দেখাবো, এই যে গলার যে গদ্দানটা, শুধু এই ইয়ের মাথার শেপটা না, মাথার শেপ থেকে শুরু করে এই যে কম্বল থেকে এই যে গদ্দানটা ঘাড়ের, এই ঘাড়ের গদ্দানটা এখনই 11 মাসের বয়স, এখনই যত সুন্দর এবং মানে অনেক চমৎকার, ফাইন করে অনেক মানে দেখার মতন বাচ্চা আর কি, দেখতে ইচ্ছে হচ্ছে। চুলটাও বেশ ভালো আছে। জি অনেক সুন্দর। বন্ধুরা দেখলেন এটা 82,000 টাকা লটে 2 নম্বর সার বাচ্চা। জি ভাই। বন্ধুরা তারপর দেখছেন 82,000 টাকা লটে এটা 3 নম্বর সার বাচ্চা। জি ভাই। খাওয়া দাওয়া ঠিক আছে। 3 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত ভাই? 3 নম্বরের বাচ্চাটাও 11 থেকে 11.5 মাস বয়স হবে আনুমানিক। বাচ্চাটাও অনেক সুন্দর এবং গলা কম্বল আগেরটাই বলেছি যে ঘাড় গদ্দান 4টা বাচ্চার একই শেপ, একই কোয়ালিটির বাচ্চা, একই সুন্দর বাচ্চা। এই যে চুট থেকে শুরু করে মাজা বডি এবং লাভিগুলা কালার চতুর্দিকে চমৎকার, খুবই মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো বাচ্চা, দর্শক ভাই নিজেই দেখবে। তার একটা জিনিস আমি দর্শক ভাইদের বলবো, যে বাচ্চার যে কালারটা আসছে, ঠিক আছে, অনেক সময় এই কালারটা আসে না, কালারটা দেখা যাচ্ছে যে শ্যামলা আসে অথবা দেখা যাচ্ছে যে কালার আসে। এই যে লাল টকটকা যে কালারটা, এই কালারটার উপরে কিন্তু অনেক ডিপেন্ডস হয়, কারণ কালার যদি সুন্দর থাকে, জাতে মানে যদি সুন্দর থাকে এবং চতুর্দিকে যদি জাতে স্কোয়ার থাকে, তাহলে দর্শক ভাই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ঠকবে না, দেখলেই মন ভরে যাবে দর্শক ভাইয়ের। তাহলে এটা বয়স হবে 11 মাস। জি 11 মাস বয়স হবে। এই যে হ্যাঁ এবং এই যে দড়িটা, আমি দড়িটা কেটে দিই নিকো, দড়িটা এই যে গলার সাথে আছে, যার কারণে এই যে ঝুলটা অনেক ঝুলছে না, আরও অনেক ঝুলে, হ্যাঁ এমনই আছে, তারপর খোলার প্রয়োজন নাই, দর্শক দেখবে। আর খাওয়া দাওয়া সুস্থ সবল আল্লাহর রহমতে অনেক সুন্দর। বন্ধুরা দেখলেন তাহলে এটা 82,000 টাকা লটে 3 নম্বর সার বাচ্চা। জি ভাই 3 নম্বর সার বাচ্চা। বন্ধুরা তারপর দেখছেন 82,000 টাকা লটে এটা 4 নম্বর বাচ্চা, 4 নম্বর সার বাচ্চা। খাওয়া দাওয়া ঠিক আছে, কালারটাও সুন্দর দেখছেন। হ্যাঁ এবং 4 নম্বর বাচ্চাটার আরেকটা কথা আছে, 4 নম্বর বাচ্চাটা যে 3টা দেখলাম, 4 নম্বর বাচ্চাটা সেম বাচ্চা এবং সেম জাতের বাচ্চা, শাইওয়াল গির 100 বাচ্চা এবং অনেক সুন্দর বাচ্চা। 4 নম্বর বাচ্চাটা আরও সুন্দর বাচ্চা, ঠিক আছে, কালার গরুর গদ্দান
এই যে মাথাটা শেপ থেকে শুরু করি একবারে ওর মাজা পর্যন্ত অনেক সুন্দর এবং ডবল বডির বাচ্চা। দর্শক ভাই ইনশাল্লাহ দেখবে, আবার লাইরি সাইড দর্শক ভাই দেখবে যে লাভির ভাঁজটা কেমন। এই যে গর্দানের উপরে যে চুটটা, এই যে চুটটা এখনই যত সুন্দর চুট, হ্যাঁ, তাহলে এর যখন আবার 2 বছর বয়স হবে তখন দেখার মতন আরও সুন্দর লাগবে। এটার বয়সটা কেমন হবে? এটার বয়স সেম বয়স, 10 থেকে 11 মাস বয়স হবে আনুমানিক ভাই। এত সুন্দর খায়, মনে আছে হাতে থেকে ছিঁড়ি খাবি। প্রতিটি ষাঁড় বাচ্চা সুস্থ সবল আছে? সুস্থ সবল আল্লাহর রহমতে মাশাআল্লাহ। বয়স হবে আনুমানিক 11 মাস? জি, আনুমানিক 11 মাস বয়স। বন্ধুরা এটা দেখলেন আপনারা 82,000 টাকা লটের 4 নম্বর ষাঁড় বাচ্চা। জি ভাই, 4 নম্বর বাচ্চা এবং 4টা বাচ্চা অনেক মার্জিত বাচ্চা। কালেকশন করতে একটু কষ্টই হয়েছে, যদিও কষ্ট হয়েছে, বাচ্চা 4টা যে ভাই লটে নেবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো বাচ্চা এবং খুবই ভালো বাচ্চা পাবে এইবার। জি ভাই, এই যে 82,000 টাকার লটের যে 4 পিস বাচ্চা আমি দেখালাম, এই 4 পিস বাচ্চার একটা প্যাকেজ 82,000 টাকা করে, যাতে মানে খাওয়া দাওয়ায় রঙে গলা কম্বল ইনশাল্লাহ আল্লাহর রহমতে চতুর্দিকে স্কোয়ার আছে, কোনো টাবল নাই। এবং দর্শক ভাই নিজেই দেখে নিবি যে বাচ্চাগুলো আসলে কেমন। দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শক ভাইকে আমি বলবো যে বাচ্চাগুলো দিচ্ছি এবং কালেকশন করতেছি। এই যে আজকের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কালেকশনের যে 5টা আর 4টা এই 9 পিস বাচ্চার যে কালেকশনটা করছি, এই কালেকশনটা করতে প্রায় 10-12 দিন আমার টাইম লেগেই গেছে এবং একটু পরিশ্রম কষ্ট ভালো হয়েছে। তো সেই ক্ষেত্রে দর্শক ভাইকে আমি বলবো যে আজকের যে কালেকশনের বাচ্চা, এটা ইউটিউবে যাওয়ার পরে দর্শক ভাই দেখবে এবং যাচাই বাছাই করবে। অ্যাকচুয়ালি বেশি কথা বলে তো আর সব কিছু হয় না এবং সব কিছু পাওয়া যাবে না। দর্শক যেটা দেখি নির্ণয় করবে সেটা আমিও খুশি, দর্শক ভাইও খুশি থাকবে। তো সেই ক্ষেত্রে বাচ্চা যেটা 4টা লট দিছি এবং 5টা লট দিছি, অনেক সুন্দর বাচ্চা এবং অনেক মার্জিত বাচ্চা। এ পর্যন্ত যে বাচ্চাগুলাই দর্শক ভাইদের কাছে বিক্রি করলাম, আল্লাহর রহমতে দর্শক ভাই অনেক সন্তুষ্ট, আমিও অনেক সন্তুষ্ট। দর্শক ভাই এভাবে সন্তুষ্ট থাকলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো জায়গাতে ঠেকবো না, এটাই আমার কথা।